হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া ফুল দিয়ে যে এত মজার ভাজি হয় আপনারা কিন্তু করে না খেলে বুঝবেন না। চলুন দেখে নিই মিষ্টি কুমড়ার ফুল ভাজি। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে আজকে আমি অসম্ভব মজার একটা ভাজি করব। এর স্বাদ, গন্ধ এবং কালার অটুট রেখে আজকে আমি ভাজিটা করব। প্রথমেই আমি মিষ্টি কুমড়োগুলো কেটে নিব। আর এখানে যে ডগাটা দেখা যাচ্ছে এই কচি ডগাটাও কিন্তু আমি নিব। ফুলগুলো প্রথমে আমার কেটে নিতে হবে, আর এই জন্য আমি প্রথমেই ফুলটা কেটে নিব। তারপর ফুলের ভিতরে কিন্তু যেই লম্বা একটা ডগা থাকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা দিয়ে কিন্তু রান্না করলে খাওয়া যাবে না। প্রথমে আমি ফুলটা এভাবে কেটে নিব। তারপর যেই ভিতরের লম্বা ডগাটা আছে এটা আমি ফেলে দিব। দিয়ে আমি সবগুলো ফুল এভাবে করে কেটে নিব। আর ফুলের সাথে যে ডাঁটাটা দেখা যাচ্ছে, আমি কিন্তু ডাঁটাটা ফেলবো না, এই ডাঁটাটাও কিন্তু আমি নিব। প্রথমেই ডাঁটার এরকম খোসা ছেড়ে নিব। তারপর ডাঁটগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। এরকম করে আমি ডাঁটগুলো কেটে নিব। তারপর ধুয়ে নিব। সবগুলো ফুল আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর ডগাটাও নিয়েছি, কচি ডগাটা। এখন সরাসরি চলে যাব রান্না করতে। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রায় 3 টেবিল স্পুনের মতো আমি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা হালকা একটু গরম করে নিব। আর এখানে আমি মিষ্টি কুমড়া ফুল রান্না করার জন্য 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আর আমি এই গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর প্রথমেই আমি পেঁয়াজ হালকা একটু বাদামি করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষ। পেঁয়াজ কিন্তু হালকা বাদামি রং হয়ে এসেছে। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া নিয়েছি। মরিচ গুঁড়ার পরিমাণটা কিন্তু অবশ্যই কম দিতে হবে। আর আজকে আমি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়া ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি অসম্ভব মজার। এখানে 1 কাপ চিংড়ি মাছ নিয়েছি আমি মাছগুলো দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজ আর হলুদ গুঁড়ার সাথে মাছগুলো 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি আবার চিংড়ি মাছগুলো আরেকটু ভেজে নিব। আরও 2 মিনিটের মতো আমি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন, যখন মাছ থেকে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে, সেই পর্যায়ে আমি ভাজা স্টপ করে দিব। আমার ভাজা কিন্তু একদম শেষ। আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি আগের থেকে যে মিষ্টি কুমড়ার ফুল আর ডাঁটগুলো আমি ধুয়ে কেটে রেখেছিলাম, আমি সেই ডাঁটগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়ার ফুলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে এটা মিক্স করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো 1 পাতিল মিষ্টি কুমড়া কিন্তু এটা এখন কমে একদম অর্ধেকের থেকেও কম হয়ে গিয়েছে। আর এই মিষ্টি কুমড়ার ফুল থেকে কিন্তু পানি ছেড়েছে। এখন আমি চুলার আঁচটা একটু হাইতে করে দিব। হাইতে করে খুব দ্রুত এটা আমি ভেজে নেব। আর যে পানিটা আছে সেটা আমি শুকিয়ে নিব। আমি কিন্তু এটা ঢেকে রান্না করছি না, চুলার আঁচটা হাইতে করে নেড়ে চেড়ে খুব দ্রুত এটা রান্না করে নিতে হবে। আর না হয় কিন্তু এটা কালারটা নষ্ট হয়ে যাবে, আর এটা খেতেও তেমন একটা টেস্টি হবে না। এখন আমি কাঁচা মরিচ দিয়ে দিব। এখানে আমি 5-6টা কাঁচা মরিচ মাছ বরাবর চিড়ে নিয়েছি। এখন কাঁচা মরিচটা আমি দিয়ে দিব। তারপর আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে এটা রান্না করে নিব। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে দিব। লবণটাও আমি চেক করে নিয়েছি। আশা করি আজকের এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ফুল ভাজি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ট্রাস্ট মি, এটা সত্যি গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আপনারা